হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ঐনিকা ব্লগের সবাইকে জানাই নতুন একটা ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন কাশছি, কারণ এই কাশিটা আমার কিন্তু ইচ্ছা করেই হচ্ছে। তো যাই হোক, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু আমি 5 থেকে 6 মিনিটের বেশি আমি ভিডিও আপলোড করতে পারি না, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার আপলোড করার মতন কোনো সিস্টেম নেই। আর যেহেতু বাইরে গিয়ে আপলোড করতে হয়, সেই জন্য একটু খুবই অসুবিধা হয়। তো আমি ইচ্ছা করলেও আমি ভিডিও কিন্তু বড় করতে পারি না, বড় করব কি, বড় করার আগে আমার আগে চিন্তাভাবনা করে নিতে হয় যে বাইরে গিয়ে আমি কতক্ষণ টাইমটা দিতে পারবো। তো আমি যদি 6 মিনিটের ভিডিও আপলোড করি, তো আমাকে সেখানে কম করে 1 ঘন্টা আমাকে দাঁড়িয়ে থাকতে হয়। তো যাই হোক, আমি যাই, আমার বড় যায়। তো তোমরা একটু কষ্ট করে একটু ভিডিওটা দেখে নিও। আর যাই হোক, ভিডিও করতে আর আপলোড করতে, ভিডিও করতে কতটা না কষ্ট হয়, আপলোড করতে তার থেকে বেশি কষ্ট হয়, কারণ বাইরেই যেতে হয়, বাইরে বেরিয়ে দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ। তো যাই হোক, জানি না পরে এরপরে যে আমি হয়তো দিতে পারি। তারপরে তো এখন যেটুকুনি আমি ভিডিও করেছি, তো তোমাদের সাথে সেটুকুনি শেয়ার করলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু এখন আমার মেয়ের স্কুল ছুটি চলছে, তো সেই জন্য আমার বরই যায় বেশিরভাগ সময়। ছুটি চলছে বলতে এখন রাখি পূর্ণিমার ছুটি আছে। তো 2 দিন ছুটি ছিল, পরীক্ষা হয়ে গেছিলো, তো সেই জন্য ছুটি ছিল। তো কদিন ধরে আমার বরই আছে, সেই জন্য আমার ভিডিওগুলো 1 মিনিট করে একটু কম হচ্ছে। নাহলে আমি কদিন ধরে 5 মিনিট 6 মিনিট 7 মিনিট থেকে 6 মিনিটের ভিডিও আপলোড দিতাম। আর আমি যখন বাইরে যেতাম, আমার বর যেহেতু যায়, তা ওর ক্ষেত্রে একটু কম হয়, কারণ কাজে থেকে বাড়ি আসি, তো অনেকক্ষণ টাইম নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকা তারও একটু কষ্ট হয়ে যায়। তো সেই জন্য 1 মিনিট করে একটু কম করে দিচ্ছি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর নেক্সট অনেক রিকোয়েস্ট আছে, তো আমি সেগুলো করবো একটা একটা করে। তো সেগুলো করতে একটু টাইম লাগবে। আর মেয়েটারও একটু শরীর খারাপ, আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু পিছন ঘুরে ঘুরে বারবার দেখছিলাম, কারণ আমার মেয়ে কিন্তু ঘুমাচ্ছিল। তো কিন্তু কালকে সারা রাত একদমই ঘুমায়নি, কারণ ওর শরীরটা একটু খারাপ ছিল, তো ঘুমাচ্ছিল। তার আমি সেই জন্য ভিডিওটা করছিলাম। যেহেতু আমি রাত্রিবেলা ভিডিও করি, তো সেই জন্য রাত্রিবেলার ভিডিওটা করা হয়নি। তো আমি এখন দুপুরবেলায় করছি, কারণ আমি যদি আবার ভিডিওটা না করি, আমার ফোনের নেটটাও বেকার হয়ে যাবে। তো সেই জন্য ভিডিওটা করা। আর চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা অল নোটিফিকেশানটি অল করে দেবে, যাতে আমার সমস্ত নতুন ভিডিও তোমরা দেখতে পাও। আর যারা যারা আমার ভিডিওতে এসে কমেন্ট করছো, লাইক করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। তো চলো দেখতে থাকো।